একেবারে শুরুতে আমরা হার্ট সাউন্ড দেখার ক্ষেত্রে অস্কালটেট করার ক্ষেত্রে আমি 4টা এরিয়া হচ্ছে ফার্স্টে ডিটেক্ট করি। কী কী এরিয়া আমি ফার্স্টে মুখে বলি। 4টা এরিয়া ফার্স্ট হচ্ছে অ্যাওটিক এরিয়া, তারপর পালমোনারি এরিয়া। এই দুটো জায়গায় মিলে আমরা সেকেন্ড হার্ট সাউন্ড যেটা, এই দুইটা হচ্ছে শুনতে পারি। মানে পালমোনারি ভালভ আর আউটিক যে ভালভ, এদের ক্লোজারের ফলে যে সাউন্ডটা হয় সেটা হচ্ছে সেকেন্ড হার্ট সাউন্ড। আর দুইটা এরিয়া হচ্ছে নিচে থাকে, এই দুটো এরিয়া হচ্ছে মাইট্রাল এরিয়া আর হচ্ছে ট্রাইকাসপিড এরিয়া। এগুলো আমরা জানি যে মাইট্রাল ভালভ বা ট্রাইকাসপিড ভালভ এগুলো হচ্ছে অ্যাট্রিওভেন্ট্রিকুলার ভালভ। এগুলোর ক্লোজারের ফলে যে সাউন্ড হয় সেটা হচ্ছে ফার্স্ট হার্ট সাউন্ড। তো ফার্স্ট হার্ট সাউন্ড একটু বেশি হাই পিচড হয় আর সেকেন্ড হার্ট সাউন্ডটা লো পিচড হয়। তো যাই হোক আমরা এরিয়াগুলো কোথায় একটু দেখি। ফার্স্টে হচ্ছে আমরা আউটিক এরিয়া যাবো। ফার্স্টে বলে নিই যে আউটিক এরিয়াটা হচ্ছে রাইটে থাকে আর বাকি 3টে এরিয়াই লেফটে থাকবে। তো এটা রাইট সাইড, এটা লেফট সাইড। এখন আসা যাক স্টার্নামের যে স্টার্নাল অ্যাঙ্গেল আছে, স্টার্নাল অ্যাঙ্গেল বরাবর অর্থাৎ ম্যানোব্রেস্টার্নাল জয়েন্ট থেকে আমি কি করব, রাইটে যাব। রাইটে স্টার্নামের দুইটা যে ল্যাটারাল বর্ডার আছে, ল্যাটারাল বর্ডারের যে লেফট সাইড আছে এই জায়গায় হচ্ছে আমি ফার্স্টে এভাবে হচ্ছে ধরবো। তো এভাবে ধরে আমি কিছুক্ষণ রাখবো, আমি শুনতে পাচ্ছি। তো এটা হচ্ছে আউটিক ভালভের ক্লোজারের কারণে যে সেকেন্ড হার্ট সাউন্ড আমি পাচ্ছি সেটা শুনতে পাচ্ছি। এরপরে আমি ঠিক এই স্টার্নাল অ্যাঙ্গেল বরাবর অর্থাৎ সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেস বরাবর আমি হচ্ছে স্টার্নামের ল্যাটারাল বরাবর এটা কি লেফটে যাব। সো এখানে আমি যেটা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে পালমোনারি ভালভ ক্লোজারের ফলে যে আমি সেকেন্ড হার্ট শুনলাম। তো এই দুইটা এরিয়া গেল। এখন ট্রাইকাসপিডের ক্ষেত্রে কী করবো, ফিফথ ইন্টারকোস্টাল স্পেসে যাবো। ফিফথ ইন্টারকোস্টাল স্পেসে কীভাবে যাবো, এই যে স্টার্নাল অ্যাঙ্গেল বরাবর আমি ব্রিফ গুনবো যে এই বরাবর হচ্ছে ছিল সেকেন্ড, এরপর থার্ড, ফোর্থ, এখানে হচ্ছে ফিফথ। সো ফিফথ এই বরাবর হচ্ছে আমি স্টার্নামের ল্যাটারাল বরাবরই আমি যেটা ধরবো। আমি এই জায়গায় যেটা শুনতে পাচ্ছি এটা হচ্ছে মানে ফার্স্ট হার্ট সাউন্ড কিসের ফলে তৈরি হচ্ছে, ট্রাইকাসপিড যে ভালভ আছে সেটার ক্লোজারে। এই জায়গায় ট্রাইকাসপিড শুনলাম। আর বাইকাসপিডের ক্ষেত্রে কী করব, নিপেলের জাস্ট বিলো। তো এটা ডিটেক্ট করার একটা ভালো উপায় হচ্ছে এই যে হচ্ছে ক্লাভিকলের মিড ক্লাভিকুলার যে লাইন আছে, মিড ক্লাভিকুলার লাইন বরাবর আমি আসবো। এটা আলটিমেটলি নিপেলের নিচে হচ্ছে আমি ধরবো সহজে। এই যে এখানে আমি পাচ্ছি খুব ভালো করে। এটা হচ্ছে মানে মাইট্রাল এরিয়াতে আমি যেটা শুনতেছি, এটাও ফার্স্ট হার্ট সাউন্ড ডিউ টু ক্লোজার অফ মাইট্রাল ভালভ বা বাইকাসপিড ভালভ। এটা হচ্ছে সব থেকে বেশি জোরে শোনা যায়, সব থেকে বেশি হাই পিচড। সো এটা আমি খুব ভালো করে শুনতে পাচ্ছি। সো এই যে আমি শুনলাম কি ফার্স্ট হার্ট সাউন্ড, এই 4টে এরিয়া, 3টা পেলাম লেফটে, একটা পেলাম রাইটে। এবং সাধারণত এইটাকে কী বলি আমরা, ডায়াফ্রাম। এই ডায়াফ্রাম দিয়ে হচ্ছে হাই পিচ সাউন্ড, অর্থাৎ হাই পিচ সাউন্ডগুলো শোনা হয়, যেমন ফার্স্ট হার্ট সাউন্ড। আর এই ডেল দিয়ে সাধারণত মানে লো পিচ যেগুলো আছে সেগুলো শোনা হয়। এই